আসসালামুআলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে এলি রান্না ঘরে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন রেসিপি ডাল পুরি। স্বাস্থ্যসম্মত এবং খুবই সহজ পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে দেখাবো মজাদার ডাল পুরি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ভেতরের পুটি তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়িতে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে মসুর ডাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, একটি রসুন কুচি। ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ডালগুলো সিদ্ধর জন্য বসিয়ে দিব 10 মিনিট। এই ফাঁকে পুরির ডো তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে ময়দা নিয়ে নিলাম 2 কাপ। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে কালো জিরা, লবণ হাফ চা চামচ এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ রেগুলার রান্নার তেল। হাতের সাহায্যে খুব ভালোভাবে তেল আর ময়দাটা মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এরকম এক পর্যায়ে এসে দেখবেন ময়দাটা হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যাবে এবং আস্তে করে চাপ দিলে ভেঙে যাবে। এ পর্যায়ে এসে বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি একটু শক্ত করে মেখে নিয়েছি, কারণ রেস্টে রাখার পরে ডোটা আপনা আপনি সেট হয়ে যাবে। উপরে হালকা একটু তেল লাগিয়ে দিয়ে একটি পরিষ্কার সুতির কাপড় দিয়ে ডোটা ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এর মধ্যেই ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এখন চুলার জাল মিডিয়াম হিটে রেখে ভালোভাবে নাড়তে নাড়তে ডালের পানিটা শুকিয়ে নেব। এখন অন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপাদান ভালোভাবে নেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখন চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে নাড়তে নাড়তে ডালের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। ডালটি একদমই এরকম শুকনো ঝুরঝুরে হয়ে আসলে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। 30 মিনিটের মধ্যে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি হালকা একটু মথে পুরি তৈরির জন্য ছোট ছোট লেচি কেটে নেব। এবার আঙুলের সাহায্যে একটি লেচি 4-5টা ভালোভাবে ছড়িয়ে মাঝখানটা মোটা রেখে এভাবে বাটির মতো তৈরি করে নিচ্ছি। এর মাঝখানে কিছুটা ডালের পুর দিয়ে দিচ্ছি। এবার রুটির 2 সাইডটা মাঝখানে এনে ভালোভাবে সিল করে দিচ্ছি। আপনারা হয়তো আমার হাত দেখলেই বুঝতে পারবেন এই কাজটি কিভাবে করতে হবে। এভাবে ভালো করে সিল করে নিলে বেলার সময় রুটির ভেতর থেকে পুরটা বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনাদের বোঝার স্বার্থে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, আমি সবগুলো লেচি এভাবেই তৈরি করে নিয়েছি। এবার পুরিটা আমি যে জায়গায় বেলবো সেখানে এবং বেলনে হালকা তেল লাগিয়ে নিচ্ছি। রুটিটা বেলার সময় সামান্য একটু তেল ব্যবহার করতে হবে, এখানে ময়দা বা আটা ইউজ করা যাবে না। পুরিগুলো নর্মাল রুটির তুলনায় একটু মোটা করে বেলতে হবে, যাতে এর ভিতরের পুরটা বের হয়ে না যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই রেসিপিটির সম্পূর্ণ ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। পুরিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি পাত্রে 2 কাপ পরিমাণ তেল গরম করে নিয়েছি। পুরিগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এখন একটা একটা পুরি দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে এভাবে চেপে চেপে পুরিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের মজাদার ডাল পুরি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।